হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? দেখেন, ঘূর্ণিঝড় রিমালের কারণে গত 27 তারিখে আমাদের বাসার সামনে, চারপাশে, রাস্তায় একদম পানিতে সব ডুবে গিয়েছিল। প্রচণ্ড ঝড়, বাতাস, বৃষ্টি। এটা হচ্ছে আমাদের বাসার গ্যারেজ। দেখেন অবস্থা, গ্যারেজে পুরা একদম পানি ঢুকে মোটর সাইকেলগুলো প্রায় ডুবো ডুবো অবস্থা করেছে। ইভেন আমাদের খাবার পানির ট্যাঙ্কিটাও ডুবে গেছে। এই যে আমরা সবাই পানিবন্দী, ঘরবন্দি হয়ে গেলাম। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।